সেদিন দুপুরবেলা চলে গেছিলাম একটা অন্নপ্রাশন বাড়ির নিমন্ত্রণ খেতে। আর অন্নপ্রাশন বাড়ি কি কি খেলাম সেটাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আসলে আমাদের পৌঁছতে অনেক দেরি হয়ে গেছিল, তাই প্রথমে গিয়ে এই পুচকুটাকে গিফট দিয়ে দিলাম। দেখো কি মিষ্টি না বাচ্চাটা, পুরো গুবলু গুবলু। কিন্তু হ্যাঁ, যতই দেরি হোক না কেন কোনো অনুষ্ঠান বাড়ি গিয়ে ক্যাটমেরি ছবি ভিডিও তো তুলতেই হয়, তাই মায়ের হাতে ক্যামেরাটা ধরিয়ে দিয়েছিলাম। আর ওখানে গিয়ে এতটা ভিড় দেখি যে আমাদের খেতে বসতে আরো দেরি হয়ে গিয়েছিল। যাই হোক, তারপর অনেক যুদ্ধ করে খেতে বসে পড়েছিলাম। দেখো মেনু কার্ডটা তোমাদের সামনে দেখিয়ে দিয়েছি, তোমরা পজ করে দেখে নিতে পারো। তো প্রথমেই তো জলের বোতল আর পাতা পড়ে গেছে, আর তারপরে পড়ে গিয়েছিল স্যালাড, আর তারপর পড়ে গেছিল নানপুরি, আর তার সাথে ছোলার ডাল। যে কোনো অনুষ্ঠান বাড়ি গেলে আমি এগুলো স্কিপ করে যাই, কিন্তু যাই হোক ওখানে ভিডিওর জন্য এটা নিয়েছিলাম। আর খেয়ে দেখলাম সত্যিই খুব সুন্দর হয়েছিল। দুটো কম্বিনেশনই খুব সুন্দর লাগছিল, আর নানপুরিটাও বেশ সফট ছিল। পরে পাতে পড়ে গেছে ফ্রাইড রাইস আর আলুর দম। এই দুটো কম্বিনেশন কিন্তু বেশ ভালো লাগে আমার খেতে। ফ্রাইড রাইস আর আলুর দমটা মাখিয়ে তাই মুখে পুড়ে নিলাম। সত্যি খুব সুন্দর হয়েছিল আলুর দমটা। মিষ্টি মিষ্টি ফ্রাইড রাইসের সাথে ঝাল ঝাল আলুর দম, এই কম্বিনেশনটা যেন বেস্ট লাগছিল খেতে। আর দেখো এটা শেষ হতে না হতে পাতা পড়ে গেছে সাদা ভাত। দেখো এখানে আমি ডাল নেওয়ার জন্য জায়গা করে দিয়েছিলাম, কিন্তু কিভাবে ডালটা দিয়ে চলে গেল। যাই হোক, ডালের সাথে লেবু চিপে ভাতটা খেয়ে নিলাম। ডালের সাথে লেবু চিপে কার কার ভাত খেতে ভালো লাগে আমাকে জানিও কিন্তু। আমার তো সব থেকে এটাই বেস্ট লাগে, আর তার সাথে যদি একটু ঝুরঝুরে আলু ভাজা হয় তাহলে তো কোনো কথাই হবে না। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পাতে পড়ে গেছে এঁচোড় চিংড়ি, আর আমার পাতে কিন্তু অনেকগুলো চিংড়ি মাছ পড়েছিল। আর এটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। আমার কথা যাকে বলে একদম চুমো হয়েছিল। এটা আমার সব থেকে বেস্ট লেগেছে। দেখো কি সফট হয়েছে না এঁচোড়টা। অন্যান্য অনুষ্ঠান বাড়িতে কেউ এঁচোড় খেয়েছি, কিন্তু এতটা সব সত্যি কোথাও হয় না। এটা বলে না, প্রতি কটা রান্নায় খুব সুন্দর হয়েছিল। আমার মা আর আমি ওটাই বলা বলি করছিলাম। সত্যি খেয়ে অনেক তৃপ্তি পেয়েছি। তারপর দেখো পাতে পড়ে গেছে দই কাতলা, আর মাছটা না সত্যি খুব ফ্রেশ ছিল, তাই মাছের গ্রেভিটা দিয়ে একটু ভাত মাখিয়ে খেয়ে নিলাম। আমি না বেশিরভাগ ভিডিওতে দেখেছি যে সবাই নাকি পেটির পিস পছন্দ করে, কিন্তু আমি না গাদার পিসটাই পছন্দ করি। আর এখানে দেখো আমার ফেভারিট পিসটাই আমার পাতে পড়েছে। জানো তো আমি না অনেকটাই কম খাই, আর খেতেও অনেক দেরি হয়, তাই আমি একটু কম করে চাইছিলাম। তার সত্ত্বেও অনেকটা করে বেশি দিয়ে চলে যাচ্ছিল, ওই জন্য পাতে একটু করে নষ্ট হয়ে গেছে সবকিছু। দেখো তোমাদের সাথে বকবক করতে করতে এখানে পাতে পড়ে গেছে চাটনি। আর চাটনি আমার শুধু শুধু খেতে একদম ভালো লাগে না, পাপড় দিয়ে খেতে বেশ ভালো লাগে। তাই পাপড়টা পড়ার পর চাটনি দিয়ে পাপড়টা খেয়ে নিলাম। আর যে কোনো শুভ অনুষ্ঠান যেমন জন্মদিন, অন্নপ্রাশনে পায়েস হবে না সেটা কি হতে পারে, তাই দেখো এখানে আমাদেরকে পায়েস দিয়ে চলে গেছিল। এরপর ছিল মিষ্টি। আর হ্যাঁ, আমি মিষ্টি জিনিসটা খুব একটা খেতে ভালোবাসি না, তাই মিষ্টি আমার একটা নেওয়ার কথা ছিল, কিন্তু ওখানে আমি ভিডিও করছিলাম তাই বারণ করার আগে আর একটা মিষ্টি আমাকে দিয়ে চলে গেছে। সেখান থেকে একটা মিষ্টি আমি খেয়েছিলাম, আর একটা মিষ্টি আমার মায়ের পাতে তুলে দিয়েছিলাম। আর সবশেষে দিয়ে দিয়েছিল 5 পয়সার আইসক্রিম, যেটা খেতে খেতে আমি বাড়ি চলে এসেছিলাম। তাই সবাইকে টাটা।